এই পাশে যে বইটা দেখছো অর্থাৎ সুবীর দাস স্যারের যে বইটা দেখছো এই বই থেকে ধারাবাহিকভাবে আমরা অঙ্ক করে যাচ্ছি। আজ করব অনুপাত এবং সমানুপাতের একদম প্রথম থেকে। ইতিমধ্যে অনুপাত এবং সমানুপাতের দুটো পার্ট আমি কিন্তু দিয়ে দিয়েছি। শুধু দুটো পার্ট নয়, এর আগে আরও অনেক ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা কৌতূহলী দেখে নিতে পারো। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি অঙ্কে যাচ্ছি। স্ক্রিনে যে অঙ্কটা দেখছো এক্ষেত্রে দুজন মানুষ আছে, একজন আছে সঞ্জয়, একজন সুরেশ। এই দুজনের ওজনের যোগফল হচ্ছে 120। তাহলে আবার বলেছে সঞ্জয়ের ওজন সুরেশের থেকে 30 কেজি বেশি। তার মানে কি সঞ্জয়ের ওজন সুরেশের থেকে বেশি। তার মানে কি সুরেশের ওজন যদি কম হয়, অর্থাৎ এটা যদি x ধরি, তাহলে এর থেকে 30 কেজি বেশি হবে, অর্থাৎ x + 30 হবে। তাহলে এই সঞ্জয় আর এই সুরেশ এই দুজনের বয়স ওজন যদি যোগ করা হয় তবেই তো 120 হবে। তাহলে সঞ্জয় কত? x + 30, এর সাথে সুরেশ কত? +x। এই দুজন মিলে হচ্ছে কত? 120 কেজি। তাহলে এক্ষেত্রে যদি যোগ করা হয়, খেয়াল করে দেখো 2x, এই 30টা সাইড চেঞ্জ হলে অর্থাৎ 120 থেকে আমরা কি করব? 30 বিয়োগ করব, কারণ এদিকে প্লাস আছে, এদিকে মাইনাস আসবে। তাহলে 2x = দাঁড়াচ্ছে কত? 90। তার মানে x = x এর সাথে 2 এর গুণ সম্পর্ক, সাইড চেঞ্জ হলে কী হবে? ভাগ হবে, অর্থাৎ 90কে যদি 2 দিয়ে ভাগ করি পাবো 45। তার মানে সুরেশের ওজন কিন্তু 45 কেজি। তাহলে x, কারণ x যেহেতু 45 পেয়েছি, তাহলে এটা বলতে পারি 45। বেশ, তাহলে সঞ্জয়ের ওজন কত? নিশ্চয়ই এই x মানে যদি 45 হয়, এটা বলতে পারি 45 + 30, তার মানে কত? 75 বা 75 কেজি। উত্তর চাইছে এদের ওজনের অনুপাত। যেহেতু সুরেশটা আগে চাইছে, তাহলে সুরেশ কত? 45, আর সঞ্জয় কত? এই 75। এটা দেখো প্রত্যেকটা 15 দিয়ে কাটা, অর্থাৎ 3 × 15 = 45, 5 × 15 = 75, অর্থাৎ 3:5। তো এইভাবে কিন্তু আমরা করতে করতে অভ্যস্ত। x ধরে অনেকে পারি, কিন্তু একটা x ছাড়াই হয়। কিভাবে? খুব সহজ পদ্ধতি যদি হয়, যেহেতু একজনের থেকে 30 কেজি বেশি, তাহলে দুজনের মিলে 120 কিলো ছিল, তার থেকে ওই 30 কেজি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে পাচ্ছি কত? 90। তাহলে দুজনের মিলে তো 90, তাহলে দুজনের যদি 90 হয়, তাহলে একজন কত? নিশ্চয়ই 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 দিয়ে যদি ভাগ করি, অর্থাৎ 90কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, কাটাকাটি করে পাবো কত? 45। তাহলে যার ওজন কম সেটা হচ্ছে 45, আর যার ওজন বেশি সে তো 30 কেজি বেশি। তাহলে এই 45-এর সাথে কী হবে? 30 যোগ হয়ে যাবে। তাহলে 30 যোগ হয়ে এটা পাচ্ছে কত? 75 বা 75। উত্তর চাইছে এদের ওজনের অনুপাত। তার মানে এক্ষেত্রে যদি এই 45 আর 75 অনুপাত করি, তাহলে দেখো 3:5 আসছে, যেটা আগেও এসছে পরেও এসছে। তাহলে আগের অঙ্কটা করতে গেলে এতটা লিখতে হয়েছে, আর পরের অঙ্কটার জন্য এটুকু লিখতে হয়েছে। আশা করি এই পদ্ধতিটা সহজ এবং এই পদ্ধতি সবাই অনুসরণ করবে। নেক্সট, এক্ষেত্রে a:b অনুপাত 3:7 এবং b:c অনুপাত 6:5। তাহলে ABC এইটা কি বের করতে পারবো? পারবো। কিভাবে? যেটা দিয়ে শেষ সেটা দিয়ে যদি শুরু হয়, তাহলে আমরা এটা কি মাত্রা ছাড়া অর্থাৎ দ গুণ করবো। তাহলে এক্ষেত্রে যদি করি a:b:c = 3×6 18 3×7 6×7 42 এই 5×7 35 পাচ্ছি। তার মানে কি এ পাচ্ছে 18 টাকা, বি পাচ্ছে 42 টাকা, সি পাচ্ছে 35 টাকা। তাহলে এক্ষেত্রে আমরা যদি বলি মোট কত টাকা ভাগ হচ্ছে, 18 আর 42 যোগ করলে 60, আর এটা যদি যোগ করি 95, অর্থাৎ এগুলো যদি যোগ করি তাহলে কিন্তু মোট 95 টাকা ভাগ হচ্ছে। এই 95 টাকা থেকে এ পাচ্ছে 18 টাকা, 95 টাকা থেকে বি পাচ্ছে 42 টাকা, এই 95 টাকা থেকে সি পাচ্ছে 35 টাকা। উত্তর যেহেতু বি চাইছে, তাহলে 95 টাকার মধ্যে 42 টাকা বি পাচ্ছে, কিন্তু টাকাটা ভাগ হচ্ছে এই টাকা। সেই জন্য বিটটা বের করতে গেলে বি কত পাচ্ছে? 42, তাহলে উপরে যাচ্ছে 42 আর নিচে আসছে কত? 95 হয়ে গেল। যদি এক্ষেত্রে এটা চাইতে তাহলে 18/95 হতো, যদি এক্ষেত্রে সি চাইতে তাহলে 35/95 হতো। এই হচ্ছে ব্যাপার। এবার এটাকে যদি কাটাকাটি করি, আমরা উত্তর পাবো 14/86 অর্থাৎ এই টাকা উত্তর হবে। চলো বন্ধু, পরের অঙ্ক স্ক্রিনে দেওয়া আছে, তুমি দেখে নিয়েছো। এক্ষেত্রে প্রথম আর দ্বিতীয় সংখ্যার অনুপাত 4:5। তার মানে প্রথম সংখ্যাটাকে আমি এ ধরছি, দ্বিতীয়টাকে বি ধরছি, তাহলে এদের অনুপাত কত বলেছে? 4:5 বলেছে। ঠিক একইভাবে দ্বিতীয় তৃতীয়, অর্থাৎ আমি যদি সংখ্যা ধরি এ, বি আর সি, অর্থাৎ প্রথমটা দ্বিতীয়টা অর্থাৎ এ বি, এবার দ্বিতীয় আর তৃতীয় অর্থাৎ বি আর সি, এদের অনুপাত কত? b:c, এদের অনুপাত কিন্তু 5:6। তাহলে এক্ষেত্রে সেই যেটা দিয়ে শেষ সেটা দিয়ে শুরু, তাহলে আগের মতো অর্থাৎ 2 দাগের মতো কি করব? এক্ষেত্রে 4×5 = 20, এই 10 গুণ 4×5 = 20, 5×5 =
25 এবং 5 ছক 30 পাবো। তাহলে A/B/C পেলাম। এটা প্রত্যেকটাকে খেয়াল করে দেখো 5 দিয়ে কাটে, তাহলে 5 দিয়ে যদি কাটি 4 5 20, 5 5 25, 5 ছক 30, অর্থাৎ এক্ষেত্রে A/B/C 4:5:6। কিন্তু প্রশ্নে বলা আছে প্রথমটা এবং তৃতীয়টা, অর্থাৎ এই দুটো যদি গুণ করি তাহলে এই দুটো গুণ, তাহলে এই দুটো যদি গুণ করি তাহলে হবে কত? 2400 টাকা। ধ্রুবক ধরে নিলাম, প্রথমটা হচ্ছে 4K, দ্বিতীয়টা হচ্ছে 5K, তৃতীয়টা হচ্ছে 6K। তাহলে এই দুটো কিন্তু গুণ, অর্থাৎ 4 আর 6, তাহলে 4K গুণ 6K তবেই কিন্তু 2400 বলে দিয়েছে। তারপরে এইটা যদি গুণ করি 4 ছক 24, এর কে এর পাওয়ার কিছু নেই মানে 1, এই কে এর পাওয়ার কিছু নেই মানে 1, তার মানে কি K² ইকুয়াল টু 2400। তাহলে এই K² সাথে 2400 গুণ সম্পর্ক সাইড চেঞ্জ হলে ভাগ হবে, আমি ভাগ না করে এখানে কেটে দিচ্ছি 2400কে 2400, অর্থাৎ K² ইকুয়াল টু 100। তার মানে K ইকুয়াল টু দাঁড়াবে কত? 10। অর্থাৎ এইটা যদি কেউ নতুন করে বুঝতে চাই K² ইকুয়াল টু যদি 100 হয়, পরেরটা K ইকুয়াল টু √100 আসবে, অর্থাৎ K ইকুয়াল টু কত দাঁড়াবে? 10। তাহলে একবারে করলাম 10। উত্তর চাইছে সংখ্যা তিনটি কী কী? তাহলে সংখ্যা তিনটি চাইছে, যেহেতু K এর মান 10 পেয়েছি, তাহলে 4K, প্রথম সংখ্যা কিন্তু 4K, অর্থাৎ 4 গুণ K মানে কত? 10, অর্থাৎ 4 10 40। দ্বিতীয় সংখ্যা 5K মানে কত? আমরা পেয়েছি 10, তারপরে 5 10 50, এবং শেষেরটা কত? 60, অর্থাৎ 6 গুণ 10 60। তাহলে 40 50 60 যে উত্তরটা আছে সেই উত্তরটাকে আমরা বেছে নেব। স্ক্রিনে যে অঙ্কটা দেখছো, এক্ষেত্রে কী হয়েছে? 2430 টাকা XYZ এর মধ্যে ভাগ হচ্ছে, কিন্তু ভাগের মধ্যে আবার কী বলেছে? প্রত্যেকের কাছ থেকে, অর্থাৎ প্রথম জনের কাছ থেকে 5 টাকা, দ্বিতীয় জনের কাছ থেকে 10 টাকা এবং তৃতীয় জনের কাছ থেকে 15 টাকা নিয়ে নিলে তাদের অনুপাত 3:4:5, এই তো আছে। তাই যদি থাকে তাহলে অঙ্কটা করার সময় যেহেতু প্রথম জন থেকে 5 টাকা, দ্বিতীয় জন থেকে 10 টাকা এবং তৃতীয় জন থেকে 15 টাকা নিয়ে নিচ্ছে, তাহলে টোটাল নেওয়া হচ্ছে, দেখো খেয়াল করে দেখো, 30 টাকা নিয়ে নিচ্ছে। মোট টাকা ছিল কত? 2430 টাকা ছিল। তার থেকে যদি আমি 30 টাকা সরিয়ে দিই তাহলে বিয়োগ করে পাচ্ছি দেখো 2400 টাকা। তাহলে এই 2400 টাকা যখন ভাগ হচ্ছে, ভাগ করে অনুপাত হচ্ছে কত? 3:4:5 অনুপাতে। তার মানে আমি যদি প্রথম জনের টাকাটা বের করতে চাই, তাহলে সেই টাকা বের করতে গেলে কি করতে হবে? খেয়াল করে দেখো, প্রথম জন 3 টাকা পাচ্ছে, দ্বিতীয় জন 4 টাকা এবং তৃতীয় জন 5 টাকা। তাহলে টোটাল কয় টাকা ভাগ হচ্ছে? 3 আর 4 7 5 12 টাকা, তাই তো? তাহলে 12 টাকা ভাগ হলো, 12 টাকার মধ্যে প্রথম জন 3 টাকা। ঠিক একইভাবে দ্বিতীয় জন 12 টাকার মধ্যে 4 টাকা এবং তৃতীয় জন 12 টাকার মধ্যে 5 টাকা পাচ্ছে। যেহেতু X কত টাকা পেয়েছে সেটা বের করতে হবে। X মানে প্রথম জন মানে 3/12, কারণ 12-এর মধ্যে 3 পাচ্ছে, কিন্তু আমাদের টাকা ভাগ হয়েছে কত? 2400, তাই গুণ করবো কত? 2400। তাহলে এক্ষেত্রে যদি 200 হয় তাহলে 3 দুগুণে 600 টাকা। কিন্তু এই যে 600 টাকা পেলাম, এর আগের থেকে কিন্তু আমরা 5 টাকা সরিয়ে দিয়েছিলাম, তাহলে ওই 5 টাকা তো পেয়েছিল, তাহলে ওই 5 টাকা যদি যোগ করে দিই তাহলে পাচ্ছি দেখো 605 টাকা। নেক্সট, এক্ষেত্রে P আর Qর মধ্যে টাকা ভাগ হচ্ছে, P পাচ্ছে এই অনুপাত, Q পাচ্ছে এই অনুপাত, তাই তো? এবার একজনের থেকে 180 টাকা কম বেশি পেয়েছে। এবার কে কম পেয়েছে? নিশ্চয়ই P কম পেয়েছে, Q বেশি পেয়েছে। তাহলে 3.5, এটাকে 3.5 বলতে পারি, এটাকে কী বলতে হবে? 5.5। তাহলে তুমি বলো 5.5 থেকে 3.5 যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ 5×1=2 বিয়োগ 3×1=2 যদি বিয়োগ করি 2 পাবো। তাহলে এর থেকে এ 2 টাকা কম পেলো, আবার বলছে না কত কম পেয়েছে? 180 টাকা কম পেয়েছে। তাহলে এই যে 2K মানেই তো 180 বলতে পারি, তাহলে K এর মানটা কত বলতে পারি? নিশ্চয়ই K এর মানটা বলতে পারি, দেখো 2×2 9 2 18, অর্থাৎ K এর মানটা কত? 90 পেলাম। তাহলে এক্ষেত্রে উত্তর চাইছে কিন্তু Q কত টাকা পেয়েছে। তাহলে Q টাকার যদি বের করি তাহলে এদিকে 5 দুগুণই কত? নিশ্চয়ই 10 আর 11, অর্থাৎ 11 K বাই কত? 2, কিন্তু K এর মানটা কত পেয়েছে? 90। তার মানে কি এক্ষেত্রে 11 গুণ 90 বাই কত? 2। তাহলে এটা যদি করি নিশ্চয়ই 45, অর্থাৎ 45 গুণ এটা যদি করি 495 টাকা হবে। এবার যে অঙ্কটা আসছি, এই অঙ্কটা কেউ X ধরে করি, কিন্তু আমি X এর মধ্যে যাচ্ছি না, X ছাড়াও অঙ্ক হয়। কীভাবে হয়? এক্ষেত্রে বলেছে A, B আর Cর মধ্যে টাকা ভাগ হচ্ছে, তার মধ্যে A পেয়েছে B এর দ্বিগুণ টাকা। তার মানে A যদি B এর দ্বিগুণ টাকা পায়, অর্থাৎ আমি যদি বলি A আর Bর অনুপাত যদি করি, তাহলে A যেহেতু দ্বিগুণ পেয়েছে, অর্থাৎ A যদি 2 টাকা পায়, B পাবে 1 টাকা। খেয়াল করে দেখো, B যদি 1 টাকা হয়, এর দ্বিগুণ মানে 2 টাকা। পরের পার্টে কী বলেছে? B আর Cর কথা বলেছে।
এক্ষেত্রে বি আর সির যদি অনুপাত করি এবং প্রশ্নে বলা আছে বি সি এর 4 গুণ টাকা বেশি পেয়েছে, তাহলে এক্ষেত্রে যদি বি 4 টাকা পায় সি পাবে কত? 1 টাকা। তার মানে যেটা দিয়ে শেষ সেটা দিয়ে শুরু, তার মানে এটাকে আমরা সেই একইভাবে দ্বিগুণ করতে পারি, অর্থাৎ এ ইস টু বি ইস টু সি যদি করি তাহলে দেখো এইভাবে দ্বিগুণ লিখি, অর্থাৎ 4 দুগুণে 8, এক্ষেত্রে 4 ওকে 4, 1 ওকে 1, অর্থাৎ এ ইস টু বি ইস টু সি 8:4:1, এই উত্তরটা ঠিক। চলো বন্ধু পরের অঙ্ক। এক্ষেত্রে বলেছে পুত্র, কন্যা এবং ভাইপোর মধ্যে টাকা ভাগ হচ্ছে। এবার কজন পুত্র, কজন কন্যা, কজন ভাইপো এটা উল্লেখ করা আছে, কিন্তু একটু পরে গিয়ে বলেছে প্রতি কন্যা প্রতি ভাইপোর 4 গুণ টাকা পেয়েছে। অর্থাৎ কন্যার কথা যদি বলি ভাইপোর তুলনায় 4 গুণ, অর্থাৎ ভাইপো যদি 1 টাকা পায় কন্যা পাবে কত? 4 গুণ, অর্থাৎ 4 টাকা। তাহলে আমি এক্ষেত্রে ভাইপোকে 1 টাকা দিলাম, কন্যাকে 4 টাকা দিলাম। ঠিক এর পরের বাক্যে কী বলেছে? তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। ঠিক এর পরের বাক্যে বলেছে যে না, প্রতি পুত্র প্রতি ভাইপো থেকে 5 গুণ টাকা পায়। তার মানে এবার যদি বলি প্রতি ভাইপো, অর্থাৎ ভাইপো যদি 1 টাকা পায়, এর থেকে পুত্র কত পাচ্ছে? 5 গুণ, অর্থাৎ 5 টাকা, এই তো। তার মানে এটাকে যদি অফ করা হয় কন্যা ইস টু পুত্র ভাইপো কত? 4:1 এটা বলতে পারি। তাহলে কন্যার এক্ষেত্রে কে লিখছি, ভাইপোর ভি লিখছি, আর পুত্রর পি লিখছি। তাহলে এক্ষেত্রে আমি দেখো কি লিখি, কে ইস টু ভাইপো, অর্থাৎ সংক্ষিপ্ত করার জন্য কে মানে কন্যা, ভাইপোর ভি, তার মানে কি 4:1। এবার পরের লাইনটা, অর্থাৎ এই লাইনটা যদি লিখি, আমি যদি দ্বিগুণ করতে চাই তাহলে নিশ্চয়ই এখানে ভাইপোটা লিখবো, আর এখানে কি লিখবো? পুত্র, অর্থাৎ এই পুত্রর পি লিখবো। তাহলে যেটা দিয়ে শেষ সেটা দিয়ে শুরু, তবেই তো দ্বিগুণটা করতে পারবো। তাই যদি করি তাহলে ভাইপোটা আগে লিখেছি, তাহলে পরের লাইনটা ভাইপো 1, তাহলে ভাইপোটা 1 লিখলাম, আর পুত্রটা কত লিখছি? 5 লিখছি। এবার যদি দ্বিগুণ করি তাহলে কি পাবো? কন্যাটা আগে আসবে, অর্থাৎ কন্যা ইস টু ভাইপো ইস টু পুত্র। এটা যদি করি তাহলে এক্ষেত্রে দ্বিগুণ করলে কি দাঁড়াচ্ছে? 4:1:5, তাই তো। তার মানে এই জায়গাটা কন্যা পেলে কত? 4 টাকা। তাহলে এত সব আর না রেখে এটা রয়েছে থাক, কন্যাকে দিচ্ছি 4 টাকা, ভাইপোকে দিচ্ছি 1 টাকা এবং পুত্রকে দিচ্ছি 5 টাকা। তাহলে এই যে অনুপাতটা পেলাম, এই অনুপাত ধরে আমাদের কিন্তু কাজ করতে হবে। এবার কটা পুত্র আছে? 5টা পুত্র আছে, 4টে কন্যা আছে এবং 2টো ভাইপো আছে। তাহলে একজন যদি 5 টাকা পায় তাহলে 5টা পুত্র, এর নিশ্চয়ই 5 দিয়ে গুণ হবে, তাহলে এরা পাবে 25 টাকা। এরা কজন আছে? কন্যা 4 জন আছে, তাহলে একজন যদি 4 টাকা পায়, 4 জনের নিশ্চয়ই 4 দিয়ে গুণ করবো, তাহলে এরা পাবে 16 টাকা। আর এরা আছে 2 জন, অর্থাৎ ভাইপো আছে 2 জন, একজন যদি 1 টাকা পায় তাহলে এরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে এরা পাবে 2 টাকা। তাহলে মোট পাচ্ছে দেখো 25, 16 আর 2, অর্থাৎ 25 আর 16 যদি যোগ করি 41, 41 আর 2 43, তাহলে এগুলো যদি যোগ করি পাচ্ছে কত? 43 টাকা। তাহলে 43 টাকা কিন্তু ভাগ হচ্ছে। উত্তর চাইছে প্রতি কন্যা কত পেয়েছে, তাহলে কন্যারা কত পেল? 16 টাকা। তাহলে 16 টাকা যদি কন্যারা পায়, তাহলে যেহেতু কন্যারটা বের করব, তাহলে 16 বাই কত লিখবো? নিশ্চয়ই 43 লিখবো। আর ক টাকা ভাগ হচ্ছে? নিশ্চয়ই আমাদের ভাগ হচ্ছে 4600 টাকা ভাগ হচ্ছে। তাহলে এটা যদি করি দেখো 2 বাজে, অর্থাৎ 200, আর এদিকে 16 দুগুণি 3200 টাকা কারা পাচ্ছে? নিশ্চয়ই 3200 টাকা পাচ্ছে কন্যারা। কিন্তু কন্যা কজন আছে? 4 জন কন্যা আছে। তাহলে 4 জনে পেলে 3200 টাকা। উত্তর চাইছে প্রতি কন্যা, প্রতি কন্যা মানে একজন কন্যা। তাহলে এই 4 দিয়ে একে কী করে দেবো? ভাগ করে দেবো। তাহলে 4 দিয়ে ভাগ করে 4 8 32, অর্থাৎ এক্ষেত্রে উত্তর কত? 800 টাকা উত্তর হবে। 9 দাগে যে অঙ্কটা বলেছে পি কিউ আর 3 জন আছে, তুমি স্ক্রিনে দেখে নিয়েছো। এক্ষেত্রে টাকার অনুপাত 6:19:7, কিন্তু এক্ষেত্রে বলেছে কিউ আর এর থেকে 200 টাকা নিয়েছে, অর্থাৎ এই টাকা থেকে যদি এ 200 টাকা নিয়ে নেয় তাহলে এর থেকে 200 টাকা কমে যাবে, আর এই জায়গায় 200 টাকা বেড়ে যাবে। তাহলে নতুন অনুপাত কত? 3:10:3। তাহলে এইটা যদি হয় তাহলে পির তো কোনো ভূমিকা নেই, যেহেতু পির কোনো ভূমিকা নেই পিটা বাদ দিয়ে দিলাম, গেল মিটে। তাহলে এক্ষেত্রে এখান থেকে 200 টাকা এ নিচ্ছে, তার মানে এর ঘাড়ে 200 টাকা বাড়ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি 19 কি, অর্থাৎ এর সঙ্গে একটা ধ্রুবক ধরছি, এর সঙ্গে একটা ধ্রুবক ধরছি। তাহলে 19 কি এর থেকে, যেহেতু এর থেকে এ নিচ্ছে তাহলে যোগ হলো, আর এখান থেকে কী হচ্ছে 7k থেকে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে। নতুন অনুপাত কত? নিশ্চয়ই 10:3। তাহলে এটা যদি শেষ করি, খেয়াল করে দেখো এই দিকটা যদি গুণ করি তাহলে পাচ্ছি 70k - 2000,
কারণ 10 দিয়ে এটাকে গুণ সমান সমান 3 দিয়ে যদি গুণ করি 3 19 57K প্লাস 600। তাহলে এই 57টা যদি এদিকে আসে নিশ্চয়ই 70K থেকে -57 হবে, 57K সমান সমান এদিকে তো 600 ছিলই, আর এই 2000 যদি ওদিকে যায় নিশ্চয়ই যোগ হবে, কারণ এদিকে কি আছে মাইনাস আছে, সাইড চেঞ্জ হলে প্লাস হয়। তাহলে এটা যদি বিয়োগ করি আমরা পাবো দেখো 13K সমান সমান কত পাচ্ছি 2600। তার মানে এই 13 সাথে কে এর গুণ সম্পর্ক, তাহলে 13 2 × 26 অর্থাৎ কে এর মানটা কত পেলাম 200। তাহলে উত্তর চাইছিল মোট কত টাকা ভাগ হয়েছিল। তাহলে মোট যদি বলে তাহলে নিশ্চয়ই এক্ষেত্রে আমাদের পির মানটা কিন্তু ছিল, এক্ষেত্রে পির মান ছিল 6, তাহলে মোট তো এই টাকাটা ভাগ হচ্ছে অর্থাৎ 6 আর 19 যদি যোগ করি 25, 25 আর 7 32 অর্থাৎ 32K টাকা ভাগ হয়েছে। এই 32 টাকার মধ্যে পি পেয়েছিল 6 টাকা, 32 টাকার মধ্যে কিউ পেয়েছিল 19 টাকা এবং 32 টাকার মধ্যে আর পেয়েছিল 7 টাকা। তাহলে কের মানটা যেহেতু 200 পেলাম, তাহলে এই 32-এর সঙ্গে কী হবে 200 গুণ হয়ে যাবে, কারণ এদের মধ্যে গুণ সম্পর্ক। তাহলে এই 32 দুগুণী 64, নিশ্চয়ই দুটো শূন্য অর্থাৎ 6400 টাকা ভাগ হয়েছিল। এক্ষেত্রে অঙ্কে কি বলেছে এ আর বির টাকার অনুপাত 2:1। এবার এ কি করছে, এ 2 টাকা দিয়ে দিচ্ছে বিকে, তাহলে নতুন অনুপাত দাঁড়িয়েছে কত 1:1। তার মানে এক্ষেত্রে যদি প্রথম ধ্রুবক ধরি এ হচ্ছে 2K, বি হচ্ছে শুধু কে, এটা যদি হয় এখান থেকে 2 টাকা দিয়ে দিচ্ছে, তার মানে এর থেকে 2 টাকা কমছে আর বির 2 টাকা বাড়ছে, তার মানে 2K/1K এখান থেকে 2 টাকা মাইনাস হয়ে গেল দিয়ে দিল, আর এই 2 টাকা কার কাছে এলো বির কাছে এলো, +2 হলো। নতুন অনুপাত কত 1:1, কারণ 1:1 বলেছে। তাহলে এটা যদি বজ্র গুণ করি দেখো 2K অর্থাৎ এই কোণা যদি গুণ করি -2 সমান সমান এদিকে যদি গুণ করি K + 2, এই কেটা যদি এদিকে আসে তাহলে নিশ্চয়ই আমরা কি বলবো 2K - K সমান সমান এদিকে 2 ছিল, এই 2টা ওদিকে যাচ্ছে তাহলে +2 যাচ্ছে। তার মানে কে এর মান অর্থাৎ দুটো কে থেকে একটা কে যদি বাদ দিই এক্ষেত্রে পাবো 4, অর্থাৎ কে এর মান 4। তাহলে উত্তর চাইছে মোট টাকার পরিমাণ। তাহলে মোট টাকা কিন্তু এর দুটো যদি যোগ করি তাহলে 3K টাকা, কারণ এর টাকা ছিল 2K, বির টাকা ছিল 1K, 3K, কে এর মান কত পেলাম 4 পেলাম। তাহলে 3 গুণ কত হলো 3 গুণ 4, তাহলে কত টাকা ভাগ হচ্ছে 12 টাকা ভাগ হচ্ছে। এটাকে এই টোটাল 12 টাকা বের না করে যদি আমরা শুধুমাত্র বলতাম এ ক টাকা পেয়েছে, তাহলে এর কে এর মান কত 4, অর্থাৎ এ পেয়েছে আমরা বলতাম 2 গুণ 4 অর্থাৎ 2 গুণ 4 মানে 8 টাকা, আর বি পেয়েছে 1 গুণ 4 অর্থাৎ 4 টাকা। পরবর্তী অঙ্কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত কিন্তু দেওয়া আছে 5, 7 এবং 9। প্রশ্নে বলেছে প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় থেকে 49 বেশি। তাহলে প্রথমটা তো এটা হয়, দ্বিতীয় যদি এটা হয় তাহলে এই দুটো যদি যোগ করি খেয়াল করে দেখো 9 আর 5 14, আর দ্বিতীয়টা কত 7। তাহলে অবশ্যই এর সঙ্গে যদি ধ্রুবক ধরা হয় তাহলে নিশ্চয়ই এটা কে হবে, এটাও কি হবে। তাহলে এই দ্বিতীয়টা থেকে এই যোগফলটা কত বেশি, দ্বিতীয়টা থেকে যোগফলটা বিয়োগ করলে পাবো 7K বেশি। তাহলে আমরা হিসাব করে পাচ্ছি 7K বেশি, আর ওরা বলছে না না 49 বেশি। তার মানে কি 7K মানেই তো 49। তাহলে কে সাথে 7 কি গুণ সম্পর্ক, সাইড চেঞ্জ হলে ভাগ হবে, ভাগ না করে আমরা এক্ষেত্রে একবারে কাটতে পারি, তাহলে কে এর মানটা কত পেলাম 7 পেলাম। তাহলে এক্ষেত্রে উত্তর চাইছে 3টি সংখ্যার যোগফল কত। তাহলে 3টি সংখ্যা যদি যোগ করা হয় 5 আর 7 12, 12 আর 9 21, তাহলে 21K। তাহলে কে এর মান যেহেতু 7 পেয়েছি তাহলে কি 21 গুণ 7, এটা যদি করি আমরা 147 পাবো। এক্ষেত্রে স্ক্রিনে যেটা অঙ্ক দেখছো এক্ষেত্রে তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে 171 বছর, কিন্তু 8 বছর আগে এদের অনুপাত 8:7:6 ছিল। তাহলে 8 বছর আগে যদি হয় তাহলে এক্ষেত্রে লোক কজন 3 জন, তাহলে 3 জনেরই তো প্রথম জনে 8 কমেছে, দ্বিতীয় জনে 8 কমেছে, তৃতীয় জনে 8 কমেছে। তাহলে বর্তমান যদি এটা হয় তাহলে 3 জনের 3 আটা অর্থাৎ 8 গুণ 3 = 24। তাহলে এই 24 কী করবো এখান থেকে বাদ দেবো, কারণ বর্তমান যদি এটা হয় তাহলে 3 জনের 8 বছর আগে 24 বছর কমে যাবে, তাহলে 171 থেকে আমরা 24 বাদ দেবো, বাদ দিয়ে পাবো 147। অর্থাৎ 3 জনের 8 বছর আগে মোট বয়স ছিল এটা। আবার অনুপাতে কত 8:7:6। তাহলে এটা যদি করা হয় তাহলে 8K + 7K + 6K, তার মানে এটা করলে দেখো 21K, অর্থাৎ 8 বছর আগে যোগফল ছিল এত, আবার বলছে না 8 বছর আগে ছিল এত। তার মানে এটাও যা এটাও তাই, অর্থাৎ এক্ষেত্রে 147 করব। তাহলে কে সাথে গুণ সম্পর্ক এর নিশ্চয়ই 7 বাদ যায়, অর্থাৎ ভাগ হয়েছে, তাহলে কে এর মানটা কত পেলাম 7 পেলাম।
উত্তর চাইছে কনিষ্ঠ অর্থাৎ সবচেয়ে ছোট ব্যক্তির বয়স কত। তাহলে এই লোকের বয়স তো এটা সবচেয়ে ছোটো তো এটা, কারণ 8 7 6 এটা ছোট বা এটা ছোট। তাহলে কের মান যদি 7 হয় তাহলে এক্ষেত্রে 6K অর্থাৎ 6K কের মান 7 অর্থাৎ 6 গুণ 7 যদি করি 6 7 42। কবের কথা? 8 বছর আগের কথা। তাহলে 8 বছর আগে ছিল 42, তাহলে এখন কি হবে? নিশ্চয়ই 8 যোগ হবে, কারণ 8 বছর আগে কোনো এক ব্যক্তির বয়স যদি 42 হয়, বর্তমান বয়স তার থেকে 8 বাড়বে। তাহলে এটা যদি যোগ করি আমরা পাবো কত? 50। তাহলে উত্তর কিন্তু 50। পরে যে অঙ্ক আছে এক্ষেত্রে 12 দাগে কী বলছে? এ যদি 1 টাকা পায়, বি পাবে 25 পয়সা এবং সি পাবে 20 পয়সা। তাহলে 1 টাকা মানে কি 100 পয়সা বলতে পারি। তার মানে এ যদি 100 পয়সা পায়, বি পাবে 25 পয়সা, সি পাবে 20 পয়সা। তাহলে এদের অনুপাত আবার কত বলতে পারি? তাহলে অনুপাত অর্থাৎ 5 দিয়ে কাটতে পারি। তাহলে 5 দিয়ে কাটলে 20:5 পয়সা 25, 4 পয়সা 20। এর মধ্যে আবার বি বলে দিয়েছে কত? না বি পেয়েছে 50 টাকা। তার মানে কি অনুপাত যদি ধরা হয় প্রত্যেকের সঙ্গে একটা ধ্রুবক যদি ধরে নিই, তাই তো? তাহলে বি আমাদের হিসেবে পাচ্ছে 5K আর ওরা বলছে না 50। তাহলে কি 5K মানেই তো 50। তার মানে কে এর মান নিশ্চয়ই 10 দাঁড়াবে, কারণ কের সাথে 5-এর গুণ সম্পর্ক, 60 চেঞ্জ হলে ভাগ। তাহলে এই 5 10-এ 50 পেলাম, কাটাকাটি করে 10। উত্তর চাইছে মোট অর্থের পরিমাণ। তাহলে মোট অর্থ কিন্তু এ পাচ্ছে 20K, বি পাচ্ছে 5K, সি পাচ্ছে 4K। তাহলে এই 20 আর 5 25, আচ্ছা 29, খেয়াল করে যোগ যদি করি তাহলে 29K টাকা। কিন্তু কে এর মানটা কত? আবার 10। তার মানে 29 গুণ 10 যদি করি তাহলে দেখো 290 টাকা। তাহলে মোট অর্থের পরিমাণ 290। পরবর্তী অঙ্ক, টোটাল ছাত্রছাত্রী আছে 504 জন, এর মধ্যে ছাত্র ছাত্রী 13:11। তাহলে এই 504 জনের মধ্যে কতজন ছাত্র আছে কতজন ছাত্রী আছে বের করি। কি করে করব? দেখো 504 গুণ ছাত্র যদি বের করি 13, আর এই 13 আর 11 যোগ করলে পাচ্ছে 24। 24টা কী করে? নিশ্চয়ই এই 13 যোগ 11 সমান 24। এই 24 জনের মধ্যে কিন্তু 13 জন ছাত্র, ঠিক এই 24 জনের মধ্যে 11 জন ছাত্রী। তাহলে ছাত্র বের করার জন্য এটা করেছি। তাহলে এটা যদি করি 24 × 24, 24 দুগুণে 48, 24 × 24 আর 273 জন পেলাম কি ছাত্র। ঠিক একইভাবে যদি ছাত্রী বের করি তাহলে 504 থেকে এটা বাদ দিতেও পারি, আবার এক্ষেত্রে এই যে 11 গুণ 21 এটা করেও বের করতে পারি। তাহলে 11 গুণ 21 যদি করি 21 11কে 11, 11 × 22 23, তাহলে এক্ষেত্রে পাচ্ছে 231 জন। এবার কি বলেছে? এই বিদ্যালয়ে 12 জন ছাত্রী ভর্তি হয়েছে। তাহলে ছাত্রী তো এটা, এর সাথে 12 জন কী হয়েছে? যোগ হয়ে গেছে। তাহলে এটা যা আছে তাই, অর্থাৎ 2 7 3 আছেই। আর এটা যদি 12 জন ভর্তি হয় তাহলে এক্ষেত্রে পাচ্ছি দেখো 243 জন। তাহলে ছাত্র যা ছিল তাই আছে, ছাত্রী এটা হলো, এদের অনুপাত চাইছে। তাহলে অনুপাত প্রত্যেকটাকে খেয়াল করে দেখো 3 দিয়ে কাটো, অর্থাৎ 3 দিয়ে যদি কাটি 3 আর 3 8 24, 3 ওকে 3, অর্থাৎ 91:81। এই উত্তরটা ঠিক। কিছু পরিমাণ টাকা 160 জন পুরুষ এবং কিছু মহিলার মধ্যে ভাগ করে দিচ্ছে। পুরুষরা পাচ্ছে 16 টাকা, মহিলারা পাচ্ছে 21 টাকা। কিন্তু এক্ষেত্রে আবার বলেছে যে প্রত্যেক পুরুষ 4 টাকা করে পেয়েছে। তাহলে এই জায়গাটা একটুখানি বুঝি, দেখো এই পার্টটা একটুখানি বুঝলেই ক্লিয়ার হবে। তাহলে পুরুষরা পেল টোটাল 16 টাকা, কিন্তু এক একজনে পাচ্ছে কত? 4 টাকা। তাহলে একজন যদি 4 টাকা পায়, 16 টাকা নিতে কজন যাবে? নিশ্চয়ই এই 16কে 4 দিয়ে ভাগ করব, তাহলে 4 জন, অর্থাৎ 4 জন নিচ্ছে কত? 16 টাকা। ঠিক একইভাবে একটা মহিলা যদি 3 টাকা পায়, 21 টাকা নিতে কজন লোক লাগবে? তাহলে 21কে আমরা কি করব? 3 দিয়ে ভাগ করব, অর্থাৎ এক্ষেত্রে 7 জন মহিলা লাগবে, তাই তো? তাহলে 7 জন মহিলাকে 3 টাকা করে যদি দেয়, 3 7 21 টাকা। ক্লিয়ার? কিন্তু আবার বলেছে যে 4 জন পুরুষ পেলাম, কিন্তু আবার বলছে না পুরুষ কজন? 160 জন। তার মানে কি এই 4K মানে কি বলতে পারি? 160। তার মানে কে এর মান কি দাঁড়াবে? 4 4 4 16, অর্থাৎ কে এর মান কত পেলাম? 40। তাহলে কে এর মান যদি 40 হয়, উত্তর চাইছে মহিলার সংখ্যা কত? মহিলা কত পেলাম? 7K। তাহলে কে এর মান যদি 40 হয় তাহলে 7 গুণ 40, তাহলে 4 7 28, অর্থাৎ 280 জন মহিলা আছে। যাই হোক, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি তোমার লক্ষ্যে পৌঁছে দাও, এই কামনায় শেষ করছি।